যুগেতে প্রভু ধনু বলশ্যাম দশরথের ঘরে রাজা জন্মিল শ্রীরাম সাগর শঙ্কর বন্ধন করে পথ করলেন পার দুর্জয় রাবণ বংশ করিলেন উদ্ধার আবার একসাথে রামের হাতে কি ছিল ধনু ধনু তারপর যুগেতে প্রভু কৃষ্ণ অবতার করে গোকুলে নন্দের ঘরে করিলেন বিহার ধন্য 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 মধুপুর বলে বললেন গোলবাদিরে রাজা হংস সবাই হাত ধরো হাত ধরো তুমি হাত ধরো সবাই হাত ধরো ভাই গোল হয়ে দাঁড়া তুমি গোল হয়ে দাঁড়া তুমি মধুরাম সব কিছু করতে গোল হয়ে কি ফাঁকা ফাঁকা দাঁড়াও সত্যতার দাপার শেষ ধন্য করি প্রবেশ নদিয়া শান্তি মেলে স্থান পঞ্চমেতে শুনবি সারা ভক্ত করে সঙ্গ লইয়া মধু সেরে গৌ সংকীর্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে আবার লাইনে দাও হরে কৃষ্ণ প্রভু হে নারায়ণ রূপ ধর বাহন ধর ভগবত ধর
তুমি কথা জয় তোমার হরে কৃষ্ণ। সংখ্যারিলে বাগাতে ইউরিলা পরা ওরে হলো কথা পুরো করে শ্রী গাই দেবে গাই তুমি হরি গায় আমায় শ্রীমনের বাবু সিন্ধু সিন্ধু পার করো মনে একটু বসে দিয়ে নেন, তারপরে জয় দেবী আছে। আশা করে বসে আছে রুদ্রাক্ষের গাছ, কে বা পালেন শিশু, কে বা যোগান জল, দেবগণ পালেন শিশু, বরুণ যোগান জল। যখন রুদ্রাক্ষের হয় কল, ৩৩ কোটি দেবতা এসে সিনে ঢালে জল। যখন রুদ্রাক্ষের হয় পাতা, ৩৩ কোটি দেবতা এসে কাঁধে ধরে ছাতা। যখন রুদ্রাক্ষের হয় ফুল, ৩৩ কোটি দেবতা এসে হেসে হয় আকুল। এক মুখ রুদ্রাক্ষ নাথ নারায়ণ, দুই মুখ রুদ্রাক্ষ বিপদ ভঞ্জন, তিন মুখ রুদ্রাক্ষ ত্রিপুরা সুন্দরী, চার মুখ রুদ্রাক্ষ আমার চতুর্ভুজনী, পাঁচ মুখ রুদ্রাক্ষ আমার পঞ্চভূত আত্মা, ছয় মুখ রুদ্রাক্ষ কার্তিক দেবতা, সাত মুখ রুদ্রাক্ষ পৃথিবী সপ্তদ্বীপ, আট মুখ রুদ্রাক্ষ অটল বিহারী শিব, নয় মুখ রুদ্রাক্ষ নববিধ করণ, 10 মুখ রুদ্রাক্ষ 10 গিরি রাবণ,
11 মুখ রুদ্রাক্ষ একাদশ রুদ্র, 12 মুখ রুদ্রাক্ষ দ্বাদশ আদিত্য, 13 মুখ রুদ্রাক্ষ বেদত গণন, 14 মুখ রুদ্রাক্ষ চতুর্দশ ভুবন। গলায় তুলিয়া রইলে জয়ধন্য পরে, মস্তকে তুলিয়া রইলে সর্বপাপ হরে। মহেনত সত্যগুরু মহেশের ইবাদ, রুদ্রাক্ষ শুদ্ধ করলেন দেব মহেশ্বর। বন্দিব আমি দেবীবা করে, দিগন্ধ মদন বন্দি উদয় যার পরে। এক সৃষ্টি আছে যার সাগরের ঘর, আর এক সৃষ্টি আছে উদয় কর যে দিবাকর। রামচন্দ্রের আজ্ঞা পেয়ে পবন নন্দন, ঔষধ আনিতে গেল শ্রীগন্ধ মাদন। হনুমান ভানু ধরি কর্ণমূলে রাখে, দিবানিশি নাহি বেদ সর্বলোকে দেখে। রামচন্দ্র বলেন শোনো পবন নন্দন, দিবানিশি নাহি বেদ কিসের কারণ। হনুমান বলে শোনো প্রভু দয়াময়, কর্ণমূলে বদ্ধ আছে কশ্যপ তনয়। এই কথা বলিয়া হনুমানু ছেড়ে দিল, অকস্মাৎ হইল বেলা মধ্যাহ্ন সময়। যেন দিকুবেরি তরে দিগেরি বন্দনা, ভক্তিভাবে আমি দেবে দিগেরি রচনা। যার নাম কাশী, একদিনের মাহাত্ম কথা কি কহিব আর। স্বীকার করিতে গেল বেদের কুমার, দিবাকর অস্ত গেল রজনী হইল, বসিয়া রহিল বেদ বিল্ল বৃক্ষ ডালে। পূর্ব জন্মের তার কত পুণ্য ফলে, ভগ্নদল বিল্লপত্র পড়ল শিবের মাথে, সেই পুণ্য ফলে বেদ গেল পুষ্প রথে। পশ্চিমের করে দিগেরি বন্দনা, ভক্তি ভাবে রাম দেবে দিগেরি রচনা। উত্তরে বন্দিব আমি পর্বতমালয় বটে, অধিক নাহি তীর্থ যাহার নিকটে। যে হইতে গঙ্গা দেবী হইল বেগবতী, হেমন্ত মেনকা বন্দী যাহার কন্যা সতী। বিজয়া নদীর কূলে ফুটিলেন শঙ্করী, কন্যা রূপে জন্ম তখন লইলেন মহেশ্বরী। নদী উত্তরের তরে হিমালয় বন্দনা, ভক্তিভাবে রাম দেবী দিগেরি রচনা। দক্ষিণে বন্দিব আমি গঙ্গা ভাগীরথী, এক বিন্দু জলে হসব দিবে রঘুপতি। মুখে শুনি গঙ্গা সাগরের কথা, বেদ মুখে শুনি গঙ্গা হরি হর দাতা। গঙ্গা সাগরের কথা না যাই কথা, গঙ্গা সাগরে জড়ে আগমে মৃত্যুকালে জীবা নর গঙ্গা জল খায়, চতুর্ভুজ হয়ে সে নরকলোকেতে যায়। দক্ষিণের তরে গঙ্গারি বন্দনা, ভক্তিভাবে রাম জয় দিগেরি রচনা। আমার কাটিয়া